বাইকটাতে দেখি কেমন স্পিড উঠে। তো এখন সেকেন্ড গিয়ারে আছে বাইকটাতে। তো হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এসে বললাম একটা GSX-R নিয়ে, হলুদ কালারের GSX-R। তো সবাইকে স্বাগতম আজকের মোটো ব্লগে। তো আজকের মোটো ব্লগে আমরা এই বাইকটা রাইড করব। তো হালকা টানাটানি করব বাইকটা নিয়ে। তো আশা করি অনেক মজা হবে আর অনেক ভালো লাগবে। তো ওই যে শুভ ওইখানে ভিডিও করতেছে, তো আমি মোটো ব্লগ বানাইতেছি আর ওইখানে ভিডিও করতেছে যার আমি কইরা। তো ওরে কিছু বলা দরকার গাইস। তো ওর একটা কঠিন শাস্তি হওয়া দরকার। ও আমাদের ব্লগের মধ্যে ডিস্টার্ব দিছে, তো ওর শাস্তিটা আগে হওয়া দরকার। যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো পরবর্তী ভালো ভালো ভিডিওর জন্য কি বাইকটা দিয়ে ব্লগ চান আপনারা কমেন্ট করবেন। আশা করি সেই বাইকটা নিয়ে ব্লগ আমরা দিব। চেষ্টা করব সবসময় ভিডিও দেওয়ার জন্য, আপনাদের চাহিদা মতো সকল ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো তো আর বাইকটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। তো আমার কাছে তো সেই লাগতেছে। ওরে আবার বাইকটা রে। হ্যাঁ, তো আমাদের অভিজ্ঞতা আছে আগে থেকেই এইভাবে সোয়া বাইকটা ঘোরানোর। তো এখন আমরা ঘোরায় দেখাবো আপনাদেরকে। ও মার্কেটে যাবি? কি অবস্থা ভাইয়া, ভালো আছো? দুইটা জিএসএক্সআর এখানে। তো একটা আমারটা হলুদ GSX-R, একটা ব্ল্যাক কালারের। তো এটার মধ্যে ব্ল্যাক কালারের একটা ভাইজারও লাগানো আছে। তো ভাইজারটাও খুব সুন্দর। তো আর সব কিছু সেমই প্রায় আমারটার মতোই। ডাবল চ্যানেল এবিএসও আছে এইটাতে। এটা মনে হয় আমনের ডানা, ওই ওই ভাইয়ের চাকরি মনে হয় হইতাছে। ওহো হো, একটু ইয়ে কারণ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে এটারই। তো এটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, সিডিং একই। তো এটার মধ্যে একটু হ্যান্ডেলটা নরম মনে হইতেছে। আর ক্লাসটাও একটু বেশি ছাড়তে হয় আমারটার থেকে। আর সব কিছু সেমই আছে। বাইকটাতে দেখি কেমন স্পিড উঠে। তো এখন সেকেন্ড গিয়ারে আছে বাইকটাতে। একশো একশো স্পিড উঠে বাইকটাতে। তো আমরা আর বেশি দূর পর্যন্ত যাবো না এখান থেকে। তো বাইক দুইটাতে স্টকের জিনিস লাগানো সবগুলা। তো তার কারণে তেমন কোনো পার্থক্য নাই। তো আগে সাউন্ডটা বন্ধ করি বাইকের। তো যেই দুইটা বাইকই খুব ভালো বাইক, আর তেমন কোনো পার্থক্য নাই বাইকের মধ্যে। আবার একটু প্রবলেম আছে, মিটার অফ না করলে চার্জ খাইয়া ফেলায়। তো আমারটা একবার ব্যাটারি চেঞ্জ করছি এই প্রবলেমের কারণে।
তো GSX-R এর ব্যাটারি একটু তাড়াতাড়ি যায়, আর বেশিরভাগ এই শীতের দিনে এই প্রবলেমটা একটু বেশি করে। এখন এই প্রবলেমটা হয় না, এখন তো গরমের দিন।